নে খাওয়ার ইচ্ছা নেই ওর। খাওয়ার ইচ্ছা, এই সিরিঞ্জে খেতে একটু ওর অসুবিধা হয়। খাও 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 সোনা, খাও, খেয়ে নাও বাবু। এই তো, এইটাকে ঢুকিয়ে বের করে দিল দুষ্টু মাব্বু। নাও সোনা, নাও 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 নাও, দেরি হয়ে যাচ্ছে, আমার অনেক কাজ। কত খাওয়ানো যে ঝামেলা, কি বলবো, খেতেই চায় না। ইস, ওকে কে মোছো। এই তুই এত দুষ্টু কেন রে? ইস দেখ, কানের এইটা দিয়ে ঢাকা কানটা। তাড়াতাড়ি খাবি, এবারে মারবো। দুষ্টু, খেনাও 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 খেনাও। আমার অনেক কাজ, দিদিকে নিয়ে গানের ক্লাসে যেতে হবে, তুমি দেরি করিয়ে দিও না আমাকে। নাও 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 নাও, আমি খাইয়ে দিচ্ছি ধরো। হ্যাঁ করো, দা তুই তো পারবিই না, আমি পারছি না, তুই দুষ্টু। কেনাও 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 কেনাও, আমি গলায় ঢুকিয়ে দেবো তোকে। তুই খাবি না, তোর বাবা খাবে। ওর বাবাকে তো বিক্রি করে দেওয়া হয়েছে। না না, ওর বাবা আছে উপরে, ওর বাবা মা দুটোই দাঁড়াও, আমি আছে। ধরছি। খাওয়া দেবো না, গ্যাস হবে। গ্যাস আছে, গ্যাস আছে, একে বার করো। দাও দাও দাও। ওই দেখ উপরে মানে ঝগড়া করছে। ও সেই কোনায় গিয়ে বসবে। এই দেখে মনে হয় যেন ওকে মানে জোর করে খাওয়ানো তো জোর করেই খাওয়ানো হচ্ছে, ও খেতে চায় না। হয়ে গেছে। শেষ। টাটা। দেখো, আর ওরা শিখেছে, আবার ওরা শিখেছে, ওরা শিখেছে দুষ্টু। এগুলিও না পাই।